बिस्मिल्लाह रहमान रहीम। आज हमें अष्टम श्रेणी विज्ञान क्लस शुरू करते जा देखो हमें विज्ञान क्लसर एकादश अध्याय शुरू कर एक क्लस आज के हमें एकादश अध्याय आलो नहीं आलोचना और से ही अध्याय हे द्वितीय क्लस करते जा देखो जो इखने हे पाँच छयते हमें कि आखो पूर्ण अभ्यंतरीण प्रतिफलन और संकटकोण संकटकोण व क्रांतिकोण ठीक है। तेल इखने क्योंकि दोटो जिनिस करते जा संकटकोण व क्रांतिकोण और एक पूर्ण अभ्यंतरीण प्रतिफलन एन संकटकोण और पूर्ण अभ्यंतरीण प्रतिफलन बोझार आगे हमें जो जिनिसटा जानते हैं से आलोर प्रतिफलन क्योंकि गत दिन तुम्हें देखिए गत क्लासे तपर एक जिन तुम्हारे आकटू परिष्कार करार्जन से जदि यहाँ विभेद तल है एवं ये एक माध्यम घन माध्यम और ये हमें धरल हल्का माध्यम ठीक है। ये हे हल्का हल्का माध्यम और ये हे घन माध्यम जेको माध्यम होते क्योंकि ये हे घन एवं ये हल्का ताहले ये अभिलम्ब और ये विभेद तल विभेद तल कीसर विभेद तल ये दोटो माध्यम मध्य एक तल कल्पना करा है से बला है विभेद तल। एखन देखो जो आलोक रश्मि धर ए बराबर गेल ताहले ये अभिलम्बर संगे देखो ये कणे गल तो ये हे घन माध्यम थेके आलोक रश्मि जो हल्का माध्यमे जाए तक अभिलम्ब थेके दूरे सर जाए ये हमें गत क्लासे तुम्हारे परिष्कार किन्तु बोझान चेष्टा करेछि जे देखो आसले ये आलोक रश्मि किन्तु जावर कथा छिल ये बराबर किन्तु ये बराबर ना जे ये जो हल्का माध्यमे गेलो तक हे कि अभिलम्ब थेके से दूरे सर गल अभिलम्ब थेके दूरे सर गल आलोक रश्मिटी ठीक है। ताहले एइटाई हच्छे कि आमादेर आलोर घन माध्यम थेके हल्का माध्यमे जावार क्षेत्रे एइ काजटा से किन्तु करबे कि करबे घन माध्यमे जे रश्मि जे बराबर जाच्छे हल्का माध्यमे जखनी जाबे तखन से अभिलम्ब थेके आरो एकटु बेशि सरे जाबे विभिन्न माध्यमेर क्षेत्रे किन्तु एटा विभिन्न रकमेर हबे तबे अवश्यई किन्तु घन थेके हल्काय जखन जाबे तखन अभिलम्ब थेके बेशि सरे जाबे तार माने एइटा हच्छे कि प्रतिसरण कोण आपातन कोणेर चेये बड़ो हबे ठीक आछे। तो ये ब्यापारटा तोमादेर आगे ख्याल रखते हबे आमरा जदि ए पूर्ण अभ्यंतरीण प्रतिफलन एवं संकटकोण बुझते चाई ताहले ए दुटो जिनिस आमरा बुझते चाइले आमादेर प्रथमे किन्तु ए घन माध्यम थेके हल्का माध्यमे आलो गेले कि घटबे सेई जिनिसटा आमादेर क्लियर थाकते हबे। तो आसो एखन आमरा हच्छे संकटकोण कि सेटा बुझबो आर पूर्ण अभ्यंतरीण प्रतिफलन कि सेटा बुझबो। देखो विभेद तल तो इखने जो माध्यम आई माध्यम पानी हक अन्न्य माध्यम हम घन माध्यम ये घन माध्यम धरल और बाहर जो माध्यम से हल्का एर से हल्का माध्यम से बाहर आखिरा कि करब एक अभिलम्ब इके दिल एक अभिलम्ब इके दिल तई अभिलम्बार नाम दीब हम ये देखो कि एन ओ ओ आर हे एन डैश गल एन ख्याल करो एन हे कि इखने तक आलोक रश्मि से पड़े स्वाभाविक भाव धरल ये आलोक रश्मि आपतित हल हर पर आलोक रश्मिटा बैरिए गल धरो ए बराबर तो ये नियम हमें तुम्हारे जे जख घन माध्यम थे हल्का माध्यम आलोक रश्मि जा तक कि अविलम्ब थे दूरे सर जाए तो एरपे जख आलोक रश्मिर ये आपातन कोणटा के एक वर्धित करब बाड़ब तक बाड़ाले ख्याल करो कि हे बराबर गल बराबर गेले आलोक रश्मि जख प्रतिसरण होतीसरित होता हे विभेद तल बराबर चले जाए तो विभेद तल बराबर जख चले जाखानकारणटा कत डिग्री हे 90 डिग्री ये 90 डिग्री हल मान जे आपातन कोणेर जन्य प्रतिसरण कोणटा 90 डिग्री हल विभेद तल बराबर गेल से ही आपातन कोण के से आपातन कोण कोणटा एटा
এইটাকে আমরা বলবো হচ্ছে সংকট কোণ বা ক্রান্তিকোণ। তাহলে আমরা সংকট কোণ বা ক্রান্তিকোণ কি সেটা কিন্তু এখন বুঝলাম। আবার খেয়াল করো, দেখো যে আপতন কোণের জন্য, যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি, অথবা আমরা এভাবে বলতে পারি যে আপতন কোণের জন্য প্রতিসরিত রশ্মিটি বিভেদ তল বরাবর বা বিভেদ তল ঘেঁষে চলে যাচ্ছে, সেই আপতন কোণ কি? সেই আপতন কোণকে আমরা বলবো হচ্ছে সংকট কোণ বা ক্রান্তিকোণ। এই সংজ্ঞাটা তোমরা খুব ভালো করে জেনে রাখবে, তা না হলে কিন্তু তোমরা পরিষ্কারভাবে লিখতে পারবে না। তোমরা বেশি কথা দিয়ে লিখতে হবে এরকম না, কিন্তু মূল কথাটা তোমাদের বোঝাতে হবে। আমি আবারও বলি, খেয়াল করো, আলোকরশ্মি যখন ঘনমাধ্যম থেকে, ঘনমাধ্যম এটা মাধ্যম থেকে হালকা মাধ্যমে, হালকা মাধ্যম, হ্যাঁ তাহলে ঘনমাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হবে, হয় তখন যে আপতন কোণের জন্য, খেয়াল করো যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণটা 90 ডিগ্রি, যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণটা 90 ডিগ্রি, বা যে আপতন কোণের জন্য প্রতিসরিত রশ্মিটি হচ্ছে বিভেদ তল বরাবর যাবে, ঠিক আছে, সেই আপতন কোণকে আমরা বলবো হচ্ছে সংকট কোণ বা ক্রান্তিকোণ। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখন দেখো যে আমরা সংকট কোণ সম্পর্কে কিন্তু পড়ে ফেললাম, তাহলে এখন তোমরা বইয়ে যখন সংজ্ঞা পড়তে যাবো তখন দেখবা যে নির্দিষ্ট দুইটি মাধ্যমের জন্য আপাতন কোণের, কোণের কোনো একটি মাধ্যমের জন্য প্রতিসরিত রশ্মিটি হচ্ছে কত? 90 ডিগ্রি, প্রতিসরিত কোণ হবে 90 ডিগ্রি, অর্থাৎ প্রতিসরিত রশ্মিটি বিভেদ তল বরাবর চলে যাবে, ঠিক আছে, এক্ষেত্রে ওই আপতন কোণকে বলা হয় হচ্ছে সংকট কোণ। এই হচ্ছে বইয়ে লেখা আছে, তোমরা ঠিক এই সংজ্ঞাটুকু দিয়ে দিলে হবে, অথবা আমি যেভাবে বললাম এইভাবে যদি লেখো তাহলেও হবে। তো দেখো, তাহলে এখন হচ্ছে আমরা কি করব, এই সংকট কোণ বা ক্রান্তিকোণ সম্পর্কে আমাদের জানা হলো, এখন আমরা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি সেটা জানবো। তো আসলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আমি কেন পরে শেখাচ্ছি এর কারণটা তোমরা একটু পরেই বুঝতে পারবে, যে সংকট কোণটা যদি আমরা না বুঝতে পারি তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে আমরা যেতে পারছি না। এখন তোমরা দেখো যে আমরা এই বরাবর যদি আলোকরশ্মিটা পাঠাই বা আলোকরশ্মিটা আমরা দিই, তাহলে কি হচ্ছে আমাদের এই 90 ডিগ্রি বরাবর যাচ্ছে, তাই না? এখন আমরা চাচ্ছি কি এখান থেকে আর একটু বড় করে দিব এই কোণটা, মানে অভিলম্ব থেকে আর একটু বাড়িয়ে দিলাম এইখানে এই কোণটা, এই কোণটা যদি বাড়িয়ে দিই তাহলে এখন কি আর এই 90 ডিগ্রি বরাবর যাবে? নিশ্চয় যাবে না। এটা কোথায় যাবে? এই বরাবর চলে আসবে, এই বরাবর চলে আসবে। মাপটা একজাক্টলি না হলেও ব্যাপারটা কিন্তু এরকমই, যে যখন আমাদের এই কোণটার জন্য এই 90 ডিগ্রি বরাবর যাচ্ছিল, তাহলে এখন যদি আমরা কোণটাকে বাড়িয়ে দিই তাহলে এইটা আর নিশ্চয়ই 90 ডিগ্রি বরাবরও যাবে না, এই পাশ বরাবরও যাবে না, সে কী করবে? এই মাধ্যমেই ফিরে চলে আসবে। আর এই মাধ্যমে যে ফিরে চলে আসলো এইটা কিন্তু আর প্রতিসরিত হলো না, এখন হলো প্রতিফলিত, আর এই প্রতিফলনকেই বলা হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে ক্লিয়ার হয়েছে? আবারও খেয়াল করো যে সংকট কোণের চেয়ে বড় কোণে আলোকরশ্মি যদি আপাতিত হয়, তাহলে দেখো আলোকরশ্মি প্রতিসরিত না হয়ে প্রতিফলিত হয়, তার মানে কি সেই যে ঘনমাধ্যমে ছিল ওই ঘনমাধ্যমেই আলোকরশ্মিটা আবার ফিরে আসছে, আর যদি ফিরে আসে তাহলে এই যে ঘটনাটা ঘটবে এই ঘটনাটাকে আমরা বলবো হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন দেখো যে এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সম্পর্কে আমরা কিন্তু এখন জেনে গেলাম। তবে একটা জিনিস তোমরা খেয়াল করো যে সাধারণ প্রতিফলনের ক্ষেত্রে কিন্তু কি হয়, কিছু আলোকরশ্মি, ঠিক আছে, কিছু আলোকরশ্মি কি করে ওই মাধ্যমে প্রতিসরিত হয়ে যায়, অল্প সামান্য পরিমাণ আলোকরশ্মি কিন্তু ওই মানে অন্য যে মাধ্যমে যাচ্ছে ঘনমাধ্যম হালকা মাধ্যমে, ওই হালকা মাধ্যমে প্রতিসরিত হয়ে যায়। কিন্তু যদি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয় তাহলে কিন্তু কোনো আলোই হচ্ছে প্রতিসরণ হয় না, পুরোটাই হচ্ছে প্রতিফলন হয়, এর একটা ব্যাপার আছে। তাহলে এরপরে খেয়াল করো যে আলোকরশ্মি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের দেখো শর্ত আছে, কয়টা শর্ত? দুইটা শর্ত। তাহলে আমরা এখানে যখন পড়লাম তখনই কিন্তু দুটো শর্ত পড়া হয়ে গেছে, তাহলে শর্ত দুটো আমরা এখন কী করবো লিখিত আকারে রূপ দিব। তাহলে কি হবে দেখো, এক নম্বর শর্ত হচ্ছে আলোকরশ্মি অবশ্যই কী হতে হবে, ঘনমাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে, তাহলেই কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পাওয়া আমাদের সম্ভব, ঠিক আছে। আরেকটা ব্যাপার খেয়াল করতে হবে, দেখো ঘনমাধ্যমে আপাতন কোণ অবশ্যই এর এর মাধ্যম দুইটির সংকট কোণের চেয়ে বড় হতে হবে, তাই না? ব্যাপারটা দেখো যে এখানে সংকট কোণ ছিল কিন্তু এইটুকু, এর চেয়ে দেখো এই কোণটা কি বড় হয়েছে না? বড় হয়েছে বলেই কিন্তু আমরা কি পেয়েছি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পেয়েছি। তাহলে দুটো শর্ত
আছে সেই শর্ত একটা শর্ত কি বলো একটা শর্ত হচ্ছে যে অবশ্যই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে একটা আর দ্বিতীয় শর্ত হচ্ছে কি যে সংকট কোণের চেয়ে মা বা ক্রান্তি কোণের চেয়ে হচ্ছে কি আপাতন কোণটা অবশ্যই কি হতে হবে বড় হতে হবে তাহলেই আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পাবো তাহলে আমার মনে হয় এই ব্যাপারটা তোমরা এখন বুঝতে পেরেছো তো এরপরে দেখো যে অপটিক্যাল ফাইবার ঠিক আছে তো অপটিক্যাল ফাইবার সম্পর্কে এখন আমরা পড়ব দেখো অপটিক্যাল ফাইবার কি ঠিক আছে দেখো অপটিক্যাল ফাইবার হলো একটি সরু খুব সরু কাঁচতন্তু ঠিক আছে এই সরু কাঁচতন্তুটা আসলে কিন্তু কিসের মতো মানুষের চুলের মতো চিকুন এবং নমনীয় ঠিক আছে আলোকরশ্মি কি করে এর মধ্যে দিয়ে যেতে পারে হ্যাঁ আর এই আলোকরশ্মি যেতে পারে কিসের মাধ্যমে কিভাবে যায় এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের নিয়ম ফলো করেই কিন্তু আলোকরশ্মি যাচ্ছে এবং যাচ্ছে বলেই আমরা কি করতে পারতেছি আমাদের এই যে ডেটা পাঠানোর কাজটা কিন্তু আলোকরশ্মির মাধ্যমে পাঠানো যাচ্ছে আর আলোকরশ্মির মাধ্যমে পাঠানোর ফলে কিন্তু ডেটা কমিউনিকেশনটা অনেক দ্রুত হয়েছে এর কারণ কি যে সবচেয়ে দ্রুত গতিতে কে যায় কি যায় এইভাবে চিন্তা করতে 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 দেখা গেছে যে আলো যায় সবচেয়ে দ্রুত গতিতে তাহলে আলোর সাথে যদি আমরা কি ডেটা পাঠিয়ে দিতে পারি তাহলেই কিন্তু কমিউনিকেশনটা আমরা ফাস্ট করতে পারবো বা দ্রুত করতে পারবো আর বর্তমানে কিন্তু এই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডেটা কমিউনিকেশন হচ্ছে বলেই হচ্ছে এত দ্রুত গতিতে ডেটা পাঠানো সম্ভব হচ্ছে ঠিক আছে তো এখন একটু খেয়াল করো আমি দেখাই তোমাদের অপটিক্যাল ফাইবারটা মূলত কেমন ধরো এমন কাঁচতন্ত্র এরকম তো এখন এই কাঁচতন্ত্র কি হবে দেখো এইগুলো কিন্তু তোমার বিভেদ তলের মতো কাজ করতেছে এখন আলোকরশ্মি যখন এই বরাবর যায় তখন সেই আলোকরশ্মি কি হয় এর ওইদিকে চলে যাওয়ার কথা ছিল তাই না তো এর ওইদিকে চলে না যেয়ে কি করবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ফলে সে আসে এখানে চলে আসে এরপরে দেখো এখানে যায় ঠিক আছে তো যাওয়ার পরে এরপরে এখানে যায় এইভাবে বাধা পেয়ে কি করে এই তার মানে এখানে কিন্তু প্রত্যেকটা আলোকরশ্মি হচ্ছে প্রতিফলক হিসেবে কাজ করতেছে ঠিক আছে করে তারপরে কিন্তু সেই ডেটাটা হচ্ছে এভাবে চলে যাচ্ছে অনেক দ্রুত গতিতে কিন্তু এই ডেটা যাওয়া সম্ভব যে কারণে হচ্ছে কি এই অপটিক্যাল ফাইবারটা হচ্ছে টেলিকমিউনিকেশনে ব্যবহার করা হয় ঠিক আছে এছাড়াও হচ্ছে কি দেখো যে মানুষের বা মানব দেহের দেখো ভিতরের হ্যাঁ পাকস্থলিতে বা অন্য অন্য অংশের ভিতরে হচ্ছে তোমার আলো পাঠানোর কাজে হচ্ছে এটা ব্যবহার করা হয় ঠিক আছে আচ্ছা এরপরে দেখো যে ম্যাগনিফাইং গ্লাস হ্যাঁ তো ম্যাগনিফাইং গ্লাসটা হচ্ছে মূলত হচ্ছে কি তোমাদের একটা দেখো উত্তল লেন্স এখানে ব্যবহার করা হয় আর উত্তল লেন্স ব্যবহার করা হয় বলেই হচ্ছে এটা যদি তোমার চোখের ন্যূনতম দূরত্বের হ্যাঁ বাইরে আমরা রাখি তাহলে পরে কোনো লেখাকে ওটার থেকে বড় করে আমরা দেখতে পারি ঠিক আছে তো এখানে হচ্ছে দেখো কি হয় সোজা বিম্ব তৈরি হয় এবং হচ্ছে বিবর্তিত হয় মানে বড় হয় বিম্বটা এবং অবাস্তব বিম্ব তৈরি হয় ঠিক আছে তো আমরা যদি কোনো কিছু দেখতে আমাদের সমস্যা হয় তখন হচ্ছে আমরা এই ম্যাগনিফাইং গ্লাসটা ব্যবহার করি ঠিক আছে করে তারপরে ওই জিনিসটাকে বড় করে তারপরে দেখি ঠিক আছে আচ্ছা এরপরে দেখো আগামী ক্লাসে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে 9 এবং 10 নম্বর পার্ট মানব চক্ষু এবং ক্যামেরা নিয়ে আমরা বিশদ আলোচনা করার চেষ্টা করব ঠিক আছে তো আজকের ক্লাসে এই পর্যন্ত তোমরা এটা ফলো করে পড়ে ফেলবে তো ঠিক আছে ভালো থেকো সবাই আল্লাহ হাফেজ